হ্যালো বন্ধুরা, কিচেন ফুড কুকিং রেসিপিস চ্যানেলে আপনাদের স্বাগত। পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন অয়েল। এরপর দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। সুজিটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সুজি শুকনো হয়ে গেলে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর একটা পাত্রে সুজির মণ্ডটা আমি নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো 1 বাটি সিদ্ধ করে মেখে রাখা আলু। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, 1 চামচ জোয়ান দিয়ে দিচ্ছি। এরপর মিশিয়ে নেব 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি। এরপর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। সবশেষে মিশিয়ে নেব কিছুটা ধনেপাতা কুচি। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা তেল। এরপর আমি এর থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। যে জায়গায় আমি বেলবো আর যেটা দিয়ে বেলবো আমি সেখানে ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। বেলার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু পাতলাভাবে বেললে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখছিলেন কিচেন ফুড কুকিং রেসিপিস চ্যানেল। দেখা হবে পরের এক নতুন ভিডিও নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।